সুধী দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। দেশি জাতের ছাগলের খামার করতে পারেন, এই ধরনের ছাগলগুলো দেখালাম, দেখে আপনারা উৎসাহিত হয়ে এই ধরনের জাতের ছাগল লালন পালন করে লাভবান হতে পারেন। তার জন্য আপনাদের কাছে একটা নতুন শর্ট ভিডিও দিলাম, যাতে দেখে উৎসাহিত হন এবং এই ধরনের জাতের ছাগল লালন পালন করে লাভবান হতে পারেন।